সিলেট ও সুনামগঞ্জে বন্যার্ত মানুষদের উদ্ধার, খাদ্য সহায়তা ও চিকিৎসা প্রদানে সেনাবাহিনী সর্বোচ্চ চেষ্টা করছে বলে জানিয়েছেন সেনাপ্রধান জেনারেল এস.এম. শফিউদ্দিন আহমদ। দুপুরে সিলেটে ত্রাণ বিতরণকালে তিনি আরও বলেন, বন্যা পরবর্তী সময়েও সেনাবাহিনী কাজ করবে। হেলিকপ্টার যোগে সিলেট ওসমানী বিমানবন্দরে পৌঁছান সেনাপ্রধান। সেখান থেকে কোম্পানিগঞ্জে সেনাবাহিনীর অস্থায়ী ক্যাম্প এবং আশ্রয় কেন্দ্র বঙ্গবন্ধু হাইটেক পার্কে ত্রাণ সামগ্রী বিতরণ করেন। এর আগে সেনাপ্রধান বন্যা কবলিত বিভিন্ন এলাকা পরিদর্শন করেন। মাননীয় প্রধানমন্ত্রীর সুনির্দিষ্ট নির্দেশনা আমরা পেয়েছি, ওনার সার্বিক সহযোগিতা আমরা পাচ্ছি। সেনাবাহিনী তার সর্বোচ্চ যে প্রচেষ্টা আছে সেটা অব্যাহত রাখবে এবং যা যা করণীয় সব করবে। সে বন্যা পরবর্তী সময়ে অনেক কার্যক্রম কিন্তু আমাদের আছে, সেইগুলোর জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি।